আজকে আমি আপনাদেরকে বউ নিয়ে একটি গান শোনাই। বিয়া শাদি কুদার হাতে কুদার কলম লড়ে না, কুদাই যারে কলম মারে হেই কলম আর ফিরে না। যার বউডা দলা হেতের কপাল বালা রে, আন্দার রাইতে ঘরের ভিতর বাতি জ্বালান লাগে না। যার বউডা কালা হেতেরও কপাল বালা রে, রাস্তাঘাটে চলতে ফিরতে কারো নজর পড়ে না। বিয়া শাদি কুদার হাতে কুদার কলম লড়ে না, কুদাই যারে কলম মারে হেই কলম আর ফিরে না। ঝাড় বউডা লম্বা লাগে না বাই কাম্বারে, গাছে উইটা নারকেল পাততে মইটু গানি লাগে না। ঝাড় বউডা বাড়ি হেতের কপাল কাডি রে, কারাই কারাই ঝাড়ু দিবে কুঞ্জা হওয়া লাগে না। বিয়া শাদি কুদার হাতে কুদার কলম লড়ে না, কুদাই যারে কলম মারে হেই কলম আর ফিরে না। ঝাড় বউডা মুডা লাগে না বাইকু ডারে, বৈশাখ মাসে ঝড় তুফানে হেলা দইলা পড়ে না। ঝাড় বউডা চিকনা হেতিরো জামাই পাকনা রে, চিকনা আর পাকনা মিলে সংসার গড়তে বাদে না। বিয়া শাদি কুদার হাতে কুদার কলম লড়ে না, কুদাই যারে কলম মারে হেই কলম আর ফিরে না। যার কপালটা বউ চারা শুনে না আমার কথা রে, সবাই মিলা বউটু গামো চিন্তা কবু কইরো না। বিয়া শাদি কুদার হাতে কুদার কলম লড়ে না, কুদাই যারে কলম মারে হেই কলম আর ফিরে না। কেমন লাগলো আমার গানটা? কিরে বন্ধু, তুই কি কবিতা লেখা বাদ দিয়ে দিয়েছিস? এখন আর কবিতা লিখিস না কেন? যার জন্য কবিতা লিখতাম তার বিয়ে হয়ে গেছে। আহারে, তাহলে তো তুই আরো ভালো বিরহের কবিতা লিখতে পারবি, কারণ তোর গার্লফ্রেন্ড তোকে চেকা দিয়েছে। সত্যি বন্ধু, খুব বড় চাকা খেয়েছি, কারণ সে আমাকেই বিয়ে করেছে। তাই এখন কবিতা লেখার বদলে আমাকে দিয়ে বাজারের লিস্ট লেখাই। শুন বন্ধু, আমার দাদার অনেকগুলো গরু ছিল, যা চড়াইতে 3-4টা মাঠের দরকার পড়তো। আরে, আমার দাদা বাস দিয়ে মেঘ সরিয়ে রোদে ধান শুকাতো। তুই মিথ্যা কথা বলছিস। তোর দাদা এত বড় লম্বা বাঁশ কোথায় রাখতো? কেন, তোর দাদার গোয়ালে।